নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে রেসিপি হলো আমার চিকেন টমেটো বা টমেটো চিকেন। তো আমি নিয়েছি, দেখুন, চিকেন 500 গ্রামের মতো চিকেন নিয়েছি, এখানে 500 গ্রাম। আর টমেটো এখানে 4টে টমেটো আছে কাটা, পেঁয়াজ আছে বড় বড় 3টে, রসুন আছে 25-30 কোয়া, এইটুকু লাগবে। আর এখানে যেটুকু নিয়েছি আমি, দেখুন, আদা জিরা পেস্ট নিয়েছি, আর 2 টিস্পুন। আর আপনার লাল কাশ্মীরি লঙ্কা যেটা নিয়েছি 1 টিস্পুন। আর আপনার এটার মধ্যে আছে চিকেন মশলা 1 টিস্পুন, এইটুকু আছে, আর কোনো মশলা না। আর কড়াইতে আমি দেখুন চাপিয়ে দিয়েছি। এখন কড়াইতে একটু তেল দেব। কড়াইতে তেল দিচ্ছি, দেখুন, বাস এইটুকু তেল দিলাম। তেলটা গরম হতে দিন। তেলটা গরম হচ্ছে, এটার মধ্যে গোটা মশলা আমি দিয়ে দেব, গোটা গরম মশলা। কত সহজে টমেটো চিকেন বা চিকেন টমেটোটা রান্না করা যায়। দেখুন, মশলা একদম কম মশলা দিয়ে সুন্দর, ঘরে একটু গরম গরম 1 ইঞ্চির মতো আমি দারচিনি দিয়ে দেবো। হ্যাঁ, বাস, দারচিনি, 2টো এলাচ দানা, দারচিনি দিলাম, 2টো এলাচ দানা, আর 2 পিস লবঙ্গ, আর একটু জয়ত্রীর টুকরো, আর 2টো তেজপাতা। ব্যাস, 2টো তেজপাতা দিয়ে দিলাম। এটা হয়ে গেলে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। হ্যাঁ, পেঁয়াজ কুচানো যেটা নিয়েছি আমি, 2-3টের মতো পেঁয়াজ কুচনো, একটু লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা নরম হবে। সঙ্গে সঙ্গে আমি রসুন দিয়ে দেবো, যতটুকু রসুন আছে আমি দিয়ে দিলাম। রসুনটা একটু নরম হোক। রসুনটা নরম হতে, পেঁয়াজ রসুনটা হতে আপনার 2-3 মিনিট সময় লাগবে। দেখুন, আমার পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে। এটার মধ্যে এখন আমি টমেটোটা, আসল যে ইনগ্রিডিয়েন্ট, টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দেখুন খুব সুন্দর হয় খেতে, একদম সিম্পল আপনি রান্না করবেন, ভীষণ ভালো হয়। আর টমেটো দিয়ে রান্না করলে তো দারুণ হয়, দারুণ। দেখুন, টমেটো নরম হয়ে এসছে। এবার আমার যে মশলাটা আছে, সেই মশলাটা
আমি যেটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো দেবো। শুকনো লঙ্কার মানে পেস্ট আমি করলাম না, অল্প ঝাল বেশি যাতে না হয় দিয়ে দিলাম। একটু স্বাদের জন্য অল্প একটু, যেহেতু টমেটো পড়েছে, একদম ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দেব। দেখুন আমার মশলাটা প্রায় হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এবার আমার চিকেনটা কিন্তু আমি হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, লবণ আর হলুদ দিয়ে সেটা দিয়ে দেবো। এখন এটাকে কষিয়ে নেব খুব ভালো করে। তো জল খুব একটা দেবেন না, এটা কিন্তু সুন্দর রুটি, পরোটা বা ভাত দিয়ে খাওয়া যায়। গ্রেভিটা বেশি করবেন না, তাহলে কিন্তু আর ভালো লাগবে না। টমেটোর পরিমাণটা বেশি দেবেন, তারপর কুচানো পেঁয়াজ, আর যেটা দিতে হয় সেটা আমি পেস্ট করে নিলাম, একটুখানি দেবেন, বেশি না। 3-4 মিনিট আমার কষাতে হবে। 4 মিনিট পর দেখুন কি সুন্দর কালার এসছে, এবং কষানোটাও খুব সুন্দর করে হয়ে গেছে, তেল বেরিয়ে যাচ্ছে আমার। তো এখন আমার কষানোটা হয়ে গেছে, এখন আমি অল্প পরিমাণ জল দিয়ে ঢেকে দেব, একদম অল্প, ব্যাস। সিদ্ধ হতে যে সময়টুকু লাগবে, কারণ মিনিট 10 লাগবে এটা টোটালি হতে। এটা আমি এখন ঢেকে দেব। 10 মিনিট পর আশা করি সব কিছু একদম কমপ্লিট হয়ে যাবে। 10 মিনিট পর আমি আসছি। বন্ধুরা, আমার 10 মিনিট হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নিচ্ছি। দেখুন বাহ, কি সুন্দর হয়েছে দেখুন, একেবারে ঠিকঠাক। হ্যাঁ, একদম একদম পারফেক্ট হয়েছে। এরকম রাখবেন, তাতে আপনি রুটি দিয়ে, ভাত দিয়ে, পরোটা দিয়ে, যেটা দিয়ে খান, একেবারে টমেটো চিকেনটা একদম পারফেক্ট। তো এখন আমার হয়ে গেছে একদম। একটু নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দেব, অল্প একটু গরম মশলা দেব। বেশি গরম মশলার গন্ধ আমি ভাল লাগে না আমার, সেই জন্য একদম অল্প একটু গরম মশলা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু দাও, অল্প একটু, অল্প একটু, অল্প একটু, অল্প একটু, হ্যাঁ। মশলাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে যদি আপনাদের ঘরে থাকে, একটুখানি ঘি দিয়ে দেবেন, অল্প একটু গন্ধের মতো ঘি দিয়ে দেবেন। হ্যাঁ, অল্প একটু, হ্যাঁ দেখুন আমি দেখাচ্ছি, হ্যাঁ এইটুকু ঘি দিয়ে দেবেন। এটা হলো লাস্ট একদম।
কি টেস্ট হবে দেখতে পাবেন, প্রচুর টেস্টি হবে। তো এটাই এখন মানে আমি পাত্রে মানে যেটায় পরিবেশন করব সেটা ঢেলে আমার একদম টমেটো চিকেন রেডি। কি সুন্দর লাগছে দেখুন, একটু গন্ধ বেরিয়েছে, চমৎকার। শেষে ঘিটুকু দিলে অদ্ভুত টেস্ট হয়। আমার আজকের রেসিপি টমেটো চিকেন একদম রেডি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আশা করি আপনারা এটা চেষ্টা করবেন এবং কেমন হয়েছে আমাকে একটু জানাবেন, যাতে আমি বুঝতে পারি। আর আমার ভালো লাগবে আপনারা যদি ফিডব্যাক দেন, তাহলে আমার খুব ভালো লাগবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার। আপনাদের যদি আমার রান্না ভালো লাগে, রেসিপিটা ভালো লাগে, আশা করি আপনারা সবাই চেষ্টা করবেন। এবং যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পুরানো বন্ধুরা আমার পাশে থাকবেন, আমাকে সাহস দেবেন। আমি জানি কোনো কিছু না ভেবেই এরকম রান্না পরিবেশন করতে পারি। নমস্কার, সবাই ভালো থাকবেন।